মাত্র 90 থেকে 150 টাকা, সেটা থেকে একটা ছোট 10000 টাকায় ফ্রিজ। হ্যাঁ, এটা থেকে আমাকে অফার 19% ডিসকাউন্ট, 14000 টাকা অনলি, মাত্র 14000 টাকায় ফ্রিজ। এবং 107 লিটার একটা ফ্রিজ, মডেল হচ্ছে 3X7। তাদের একটু বাজেট কম, তাদের জন্য এই ফ্রিজটা ওয়ালটনের সবথেকে লেটেস্ট। যাদের ডিপ বড় দরকার, যাদের জন্য এই ফ্রিজটা ভিডিও ছাড়ার সাথে সাথে এগুলো সেল হয়ে যায়, যারা নেওয়ার আগে অর্ডার করে দিবেন। এটা আমাদের খুবই চাহিদা ফুল একটা ফ্রিজ, নরমালি 50-50 1/3 কালার প্রিন্ট अवेलेबल আছে, একটি ডিপ উপরে হবে নরমাল। এটা মডেল হচ্ছে 1H5, মডেল হচ্ছে 3D8, এটাও ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম। এটা হচ্ছে 223 লিটার একটা ফ্রিজ, মডেল হচ্ছে 2X1, সবথেকে লেটেস্ট এবং টাচ সিস্টেমের মধ্যে সবচেয়ে ভালো চলতেছে এগুলো। থেকে নন ফ্রস্টে খাবারের মানটা থাকবে ভালো। প্রত্যেকটা ফ্রিজের উপরে আমাদের 19% ডিসকাউন্ট চলতেছে, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে, যেটা 1 বছরের মধ্যে কোনো ধরনের যে বড় ধরনের সমস্যা হয় আমরা ফ্রিজ আপনাকে চেঞ্জ করে দিব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ওয়েলকাম জানাচ্ছি মাসুদ ব্লগসের পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা আবারও নতুন একটি শোরুমে চলে আসলাম, G.H.P ইলেকট্রনিক্সে। আর আজকে দেখানোর চেষ্টা করব অরিজিনাল ওয়ালটন অথেন্টিক প্রোডাক্ট কোথা থেকে কম দামে কিনবেন ডিসকাউন্ট দিয়ে, তা বিস্তারিত আলাপ আলোচনা করব। আপনারা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। লক্ষ টাকা প্রোডাক্ট 1000 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনার বাসায় চলে যাবে। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর আজকে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ হেল্প করবে এই শোরুমের ওনার মোহাম্মদ নাহিম ভাই। ওনার মুখ থেকে শুনবো কি কি প্রোডাক্টে ডিসকাউন্ট দিচ্ছে এবং বিস্তারিত সব আলাপ আলোচনা কিন্তু ওনার মুখ থেকে আমরা শুনবো। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো ভিউয়ার্স, চলুন আর কথা বাড়াচ্ছি না, সরাসরি ভিডিওতে চলে যায়। কি কি প্রোডাক্ট আছে আমরা দেখে আসি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাইজান, ভালো আছি। তো দেখতে পাচ্ছি আজকে তো কিছু নিউ কালেকশন নিয়ে আসলেন। আজকে নিউ কালেকশন নিয়ে আসছি এবং কাস্টমারদের জন্য একদম সীমিত একবার ডিসকাউন্ট অফার দিয়ে অনেক প্রোডাক্ট নিয়ে আসছি, কিন্তু একদম ওকে কালার সহ, হিউজ পরিমাণে ইউনিক কালার সহ। ওকে, তো ভাই আপনার শোরুমের লোকেশনটা একটু বলুন। আমার শোরুমের লোকেশন হচ্ছে সায়দাবাদ জনরত মোড়ের ঢালে, ধলপুর রোডে আর কি, ওকে, ঠিক ইসলামী হাসপাতাল ঠিক অপোজিটে নাসির টাওয়ার। আর আমার নিচতলা থেকে সম্পূর্ণ 5 তলা পর্যন্ত পুরোটাই আমার শোরুম আর কি। ওকে, ঠিক আছে। আমি কিন্তু ভিডিও স্ক্রিনে এবং ভিডিও ডিসক্রিপশনের নাম্বার, অ্যাড্রেস সবকিছু দিয়ে রাখবো, চাইলে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। আর ওনাদের শোরুমের নামটা হচ্ছে G.H.P ইলেকট্রনিক্স, ঠিক আছে? তো ভাই প্রথম কোন প্রোডাক্টটি দিয়ে শুরু করবেন আজকে? প্রথমে শুরু করি ওয়ালটনের সবথেকে লেটেস্ট এবং সবথেকে একদম আনকমন একটা প্রোডাক্ট। এটা বর্তমান 2023 সালের সবথেকে লেটেস্ট। এটা হচ্ছে ওয়ালটনের ডাবল ডোর একটা প্রোডাক্ট এবং এটা সম্পূর্ণ নন ফ্রস্ট। এবং আপনার এখানে একটা ওয়াটার কুলার সিস্টেম আছে এখান দিয়ে, এবং আপনার সম্পূর্ণ টাচ সিস্টেম, যেটা আপনি বাইরে থেকে কন্ট্রোল করতে পারবেন। এবং এটা আপনার স্মার্ট কন্ট্রোল, মোবাইল দ্বারা কন্ট্রোল করা যাবে। আসলে ওয়ালটন যে আমাদের বাংলাদেশি ব্র্যান্ড হিসাবে এরকম একটা ফ্রিজ নিয়ে আসছে, যেটা ভিতরে না খুললে আসলে বোঝা যাবে না কতটা পরিমাণ। একটু দেখা যাক। এই হচ্ছে আপনার ডিপটা, এটা পুরোটা ডিপ একদম উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা ডিপ। এবং আপনার মেটাল ড্রিল কন্ট্রোল আছে, ভিতর থেকে কুলিংটা দিবে এটা। আচ্ছা। আর যদি নরমালটা দেখাই, নরমাল সাইজটা হচ্ছে নরমাল সাইজটা কিন্তু বিশাল বড়, নরমালটা অনেক বড়। মনে হয় ওয়ালটনের সবথেকে বড় এবং সবথেকে লেটেস্ট এই ফ্রিজটা। আর যে আয়নিজার যেটা দেওয়া আছে, এটা হচ্ছে খাবারের যে আমাদের একটা ব্যাকটেরিয়া থাকতো বা খাবার একটা দুর্গন্ধ হইতো, এটার এখন আর হবে না এটাতে। আর মোটামুটি নিচে 4টা ডয়ার দেওয়া আছে, ডিপের মধ্যে এবং নরমাল মধ্যে 2টা ডয়ার দেওয়া আছে। আর প্রত্যেকটা ফ্রিজের মধ্যে এরকম একটা ম্যানুয়াল বই থাকবে, যেটা অবশ্যই দেখে নিতে হবে। অনেকেই এ গেট বি গেট বলে একটা বিভ্রান্ত করে, যেটা আসলে না দেখে জাস্ট গ্যারান্টি কার্ডটা আপনার সম্পূর্ণ ওকে আছে কিনা এটা মিলা নিলেই হবে। আপনি কি কি গ্যারান্টি পাচ্ছেন? কম্প্রেসর গ্যারান্টি পাচ্ছেন 12 বছর, পার্টসের গ্যারান্টি পাচ্ছেন 4 বছর, ডোর গ্যারান্টি 3 বছর এবং 5 বছরের ওয়ারেন্টি। এবং একমাত্র আমাদের ওয়ালটন ব্র্যান্ড 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে, যেটা 1 বছরের মধ্যে কোনো ধরনের যে বড় ধরনের সমস্যা হয় আমরা ফ্রিজ আপনাকে চেঞ্জ করে দিব। চেঞ্জ করে দিবেন, এই অপশন তো ভাই কেউ দেয় না। এটা দেয় না, এটা ওয়ালটনের মাল আছে কিন্তু কেউ বলে না, মানে ঝামেলাটা কেউ নিতে চায় না, কিন্তু 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে। আপনি একদম বলে দেন 1 বছর কিছু রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এবং আপনার এটার বর্তমানে আমার কি হচ্ছে 1,39,990 টাকা। বর্তমানে আমরা এটাতে 10% ডিসকাউন্ট দিচ্ছি। 10% ডিসকাউন্ট দিচ্ছি। এটা হচ্ছে 1,26,000 টাকা। আর এটা যদি আসে অথবা কথাবার্তা বলে কিছু নেগোসিয়েশন করা যাবে এটাতে। ওকে, আমার চ্যানেলের নাম বললে কিছু টাকা অবশ্যই। আর আমাদের এমনি প্রত্যেকটা ফ্রিজের উপরে আমাদের 19% ডিসকাউন্ট চলতেছে। 19% ধামাকা অফার, 19% ডিসকাউন্ট। আর হচ্ছে 1000 টাকা সারা বাংলাদেশ ডেলিভারি, সারা বাংলাদেশে যেখানে 1000 টাকা ডেলিভারি। 1000 টাকা। এটা হচ্ছে সিঙ্গেল ডোরের মধ্যে নন ফ্রস্ট। এটা হচ্ছে 386 লিটার, মডেল হচ্ছে 386, কালার প্রিন্ট अवेलेबल আছে এটার মধ্যে। ভিতরটা দেখে এই হচ্ছে ডিপ, আর এই পার্টটা হচ্ছে নরমাল। এটা হচ্ছে নরমাল সাইজ, বিশাল বড়, ঠিক আছে? নরমালটা একটু নন ফ্রস্টের ক্ষেত্রে নরমালটা বড় হয়, ডিপটা ছোট হয়, আর ডিপটা ছোট হয়। আর অবশ্যই খাবারের মানটা খুবই ভালো থাকবে, ফ্রস্ট থেকে নন ফ্রস্টে খাবারের মানটা থাকবে ভালো। এটা বর্তমানে আমার কি হচ্ছে 61,990 টাকা, 19% ডিসকাউন্ট দিয়ে 50,200 টাকা অনলি। এটা 50,200 টাকা। আর ইনভার্টার টেকনোলজি হওয়ার কারণে কিন্তু বিদ্যুৎ বিল সাশ্রয়ী। মাসে মাত্র 90 থেকে 150 টাকা বিদ্যুৎ বিল আছে, মাত্র 90 থেকে 150 টাকা। ওকে, ঠিক আছে। এখন দেখো ফ্রস্টের মধ্যে খুবই ইউনিক একটা কালার, এতদিন মার্কেটে ছিল না, নতুন আবার আসছে এটা। এটা হচ্ছে 380 লিটার একটা ফ্রিজ, স্ট্যান্ডার্ড এবং এটার মধ্যে আরো কালার আছে, আরো কয়েকটা কালার আছে, দিতে পারবো যে কোনো কালার দিতে পারবো। হ্যাঁ, কালারগুলো দিতে পারবো, কিন্তু ডিসপ্লের জন্য দেখা যায় একটা প্রোডাক্ট করে রাখি, কালার উপরে দেখায় কাস্টমারকে দেওয়া যাবে।
এ হচ্ছে ডিপ, যাদের বড় ডিপ দরকার, ফ্যামিলি বড়, তাদের জন্য এই ফ্রিজটা। ডিপ, এটা হচ্ছে ডিপ, আর এই পার্টটা হচ্ছে নরমাল। হচ্ছে নরমাল সাইজ, মোটামুটি দেখা যায় একটা বড় পাতিলা বা একটা যা রাখতে চাবে সব ইজি ভাবে রাখতে পারবে এটার মধ্যে, রাখতে পারবে। নরমাল ডিপ হচ্ছে 4060 সিলভার কালারের মধ্যে। এটা হচ্ছে সম্পূর্ণ বর্ডারলেস, যার কারণে রেটটা একটু বেশি। সেম ফ্রিজের মধ্যে একটা বর্ডার হয় সাইড দিয়ে, বর্ডারটা হলো দামটা কম। এটা বর্তমানে এমআরপি হচ্ছে 51690 টাকা, এবং এটা আমরা 19% ডিসকাউন্ট দিচ্ছি 41900 টাকা অনলি। এটা 41900 টাকা আছে, কালার অ্যাভেলেবল আছে। তারপর দেখাবো বর্তমানে ডিজিটাল ডিসপ্লের মধ্যে, যেগুলো এখন সবথেকে লেটেস্ট এবং টাচ সিস্টেমের মধ্যে সবচেয়ে ভালো চলতেছে এগুলো। ব্ল্যাক কালারের মধ্যে ইনভার্টার টেকনোলজি আছে। ভিতরটা দেখে দিই, এই হচ্ছে ডিপ, আর এই পার্টটা হচ্ছে নরমাল। এই পার্টটা হচ্ছে নরমাল সাইজ। এটা কি 50-50? না না, এটা 4060। এটা 4060 ডিপ থেকে নরমালটা একটু বড় হবে। এটা বর্তমানে আমার কি হচ্ছে 53290 টাকা। ডিজিটাল ডিসপ্লে ফ্রিজগুলোতে আমরা 15% ডিসকাউন্ট দিচ্ছি। এটা হচ্ছে 45300 টাকা। আশা করি ভিডিও ব্লগের নাম বললে অবশ্যই কিছু ডিসকাউন্ট করে দেবেন ইনশাআল্লাহ। এটা তো ভাই সচরাচর সব দোকানে আমরা ভিডিও করে থাকি, সবাই তো এটাতে ডিসকাউন্ট দেন। আপনি তো 15% ডিসকাউন্ট দিচ্ছেন। 15% ডিসকাউন্ট দিচ্ছি, এবং ডিসকাউন্ট বলেও দেই যে ভাই এই পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে, যাতে কাস্টমার যাতে আমাকে বলতে না পারে ভাই ভিডিওতে বলেন নাই, একটা মনের মধ্যে থাকে, এজন্য আমি বলে দিই। আবার আসলে ইনশাআল্লাহ আর কিছু কমাই দেব সম্মান করে দিবে ইনশাআল্লাহ। জি, তারপর দেখাচ্ছি ওটা থেকে একটু ছোটর মধ্যে 348 লিটার একটা ফ্রিজ, মডেল হচ্ছে 3D8। এটাও ডিজিটাল ডিসপ্লে, টাচ সিস্টেম। আসলে এই ফ্রিজগুলো সবচেয়ে চয়েসেবল আমার কাছে এবং কাস্টমার কাছে এই ফ্রিজগুলো খুব সুন্দর। এটা হচ্ছে ডিপ, যাদের বড় ডিপ এবং নরমালটা ছোট হলে চলে তাদের জন্য এটা। আর যদি নরমাল বড় হয় তাহলে আগের ফ্রিজটা নিতে হবে। নরমালটা মোটামুটি এটা বড় এবং ডিপটাও বড় আছে। আচ্ছা, এটা হচ্ছে আপনার 348 লিটারের, এটাও ইনভার্টার টেকনোলজি। বর্তমানে আমার হচ্ছে 51690 টাকা। এটাতে আমরা 15% ডিসকাউন্ট দিচ্ছি 43900 টাকা অনলি। 43900 টাকা অনলি, ঠিক আছে। তারপর দেখাবো 341 লিটারের মধ্যে, এটা হচ্ছে 341 লিটার, মডেল হচ্ছে 3V0। এই ফ্রিজটার মধ্যে আপনার স্মার্ট কন্ট্রোল আছে, এটার মধ্যে স্মার্ট কন্ট্রোল মোবাইল দিয়ে কন্ট্রোল করা যাবে। আগে যেটা থেকে এটা মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবে। এটা আমাদের অপশনটা একটু বেশি। ভিতরটা দেখে দিই, এটা ডোর ডিজাইনটা কিন্তু একটু চমৎকার, ঠিক আছে। ডোর ডিজাইনটা খুবই ভালো। এটা হচ্ছে আপনার উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নরমাল। এটা আমার মোটামুটি উপরে 3টা ডয়ার আছে, ট্রে আছে, আর নিচে মোটামুটি ভালো একটা সিস্টেম করা আছে। এটা কিন্তু আপনার জারি ইয়াও পেয়ে যাবেন, ঠিক। এগুলো কিন্তু খুলে রাখা যাবে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এটার দামটা কিন্তু 50-50। এটা এটা 50-50, হ্যাঁ এটা 50-50। এটা এমআরপি হচ্ছে 48490 টাকা, 15% ডিসকাউন্ট দিয়ে 41200 টাকা অনলি। এটা 41200 টাকা অনলি, ঠিক আছে। এটাও 341 লিটার, এটা আবার ডিজিটাল ডিসপ্লে ছাড়া। এটা ডিজিটাল ডিসপ্লে ছাড়া, এটাও দরজা ডিজাইনটা সেম, এটা একটু আপডেট করছে। ভিতরে কালার অ্যাভেলেবল আছে। এ হচ্ছে ডিপ, এটা হচ্ছে ডিপ, এই পার্টটা হচ্ছে নরমাল। এটা নিচেটা হচ্ছে নরমাল সাইজ। 50-50 একটা মডেল। আসলে দোকানে আসলে কালার দেওয়া যাবে, বা আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কালার দিতে পারবো আমরা। এটা আমার কি হচ্ছে 48490, 19% ডিসকাউন্ট দিচ্ছি 39300 টাকা। 300 টাকা অনলি, ওকে ওকে। এবং এরপর দেখাবো হচ্ছে 312 লিটারের মধ্যে, মানে নিচে সব আমাদের যেগুলো হটেস্ট কালেকশনগুলো এগুলো রাখছি আমরা আর কি। দোতলা ইউজফুল ফ্রিজ আছে আমাদের। এটা হচ্ছে 312 লিটার, ইনভার্টার টেকনোলজি আছে। এটাও স্মার্ট কন্ট্রোল আছে, এটার মধ্যে স্মার্ট কন্ট্রোল করতে পারবে। ভিতরটা দেখে দিই, এ হচ্ছে ডিপ, এটার ভিতরে স্মার্ট কন্ট্রোল আছে। এটা স্মার্ট কন্ট্রোল আছে, এটা ডিপ। আচ্ছা বাবা দিয়ে আছে, একটা মিনিট। এটা হচ্ছে ডিপ, ডিপের মধ্যে 3টা ট্রে দেওয়া আছে, আর এই হচ্ছে নরমাল। এটাতে 3টা নরমাল, 3টা। এটাও 50-50, হ্যাঁ 50-50 এটা। এটা হচ্ছে 312 লিটারের মধ্যে, যার এমআরপি হচ্ছে 47990 টাকা। এটা 15% ডিসকাউন্ট দিচ্ছে 40800 টাকা অনলি। প্রত্যেকটা ফ্রিজের ভিতরে তো আপনার ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা ফ্রিজের মধ্যে গ্যারান্টি দিচ্ছে। মনে যদি 1 লাখ টাকা দামের ফ্রিজে যে গ্যারান্টি পাবে, 14500 টাকা যে ফ্রিজটা আমরা ধামাকা অফার দেবো 14500 টাকা, ওই ফ্রিজের মধ্যে উনি সেম গ্যারান্টি পাবে। সেম গ্যারান্টি, জি অবশ্যই। এখন আমরা বর্তমানে আছে আমাদের দোতলার মধ্যে। দোতলা আমাদের হচ্ছে ছোট থেকে মাঝারি সাইজের মধ্যে যে কালেকশনগুলো। এখন শুরু করি আমাদের ওয়ালটনের সবথেকে ছোট সাইজটা দিয়ে। সবচেয়ে ছোট, হ্যাঁ। এটা থেকে ছোট আছে, ওটা দেখাবো একটু পরে। আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে 1B6 একটা মডেল, 132 লিটার একটা ফ্রিজ। ওকে, কালার প্রিন্ট अवेलेबल আছে। এটা ভিতরটা দেখাই, এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে ডিপ, আর এটা নরমাল। এটা ব্যাচেলর বা ছোট ফ্যামিলি যাদের, তারা এটা নরমালি ইউজ করতে পারবে। আর এখন ওয়ালটনের প্রত্যেকটা ফ্রিজ হচ্ছে আপনার সেমি ফ্রোজ, যেটা বলে, যেটা বরফ হবে কম, ঠান্ডা হবে দ্রুত, 100% ফুড গ্রেড প্লাস্টিক। এবং আপনার ওয়ালটনের কোনো ধরনের ফ্রিজ আপনার বডি স্টেবল ইউজ করতে হবে না। আর আমাদের যে প্লাস্টিকগুলো ইউজ করা হয় সেটা বিএসটি অনুমোদিত। এটা এমআরপি হচ্ছে 26990 টাকা, 19% ডিসকাউন্ট দিচ্ছি 21900 টাকা। 900 টাকা আসবে, ঠিক আছে। তারপর দেখাবো এটা থেকে একটু বড়, এটা হচ্ছে আমাদের নিচে ডিপ, উপরে হবে নরমাল। এটা মডেল হচ্ছে 1H5। যদি ভিতরটা একটু দেখাই, কালারটা কিন্তু খুব ইউনিক, কালারটা নতুন আসছে। এটা হচ্ছে নরমাল, এটা হচ্ছে নরমাল, হ্যাঁ উপর নরমাল, নিচে ডিপ। আসলে দেখা যায় মফস্বল যে গ্রামগুলো, এখানে এই ফ্রিজগুলো খুব ভালো চলে।
আর যদি আপনি চান যে ডয়ার খুলে ইউজ করবেন তাও ইউজ করতে পারবেন, আপনি ডয়ারের সাথেও ইউজ করতে পারবেন, খুব ইজিভাবে ইউজ করতে পারবেন। এগুলো ডয়ারও পেয়ে যাবেন সাথে, সাথে ডয়ারও থাকবে অবশ্যই, ডয়ারও থাকবে। এটার বর্তমানে আমরা 36,490 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে 19% ডিসকাউন্ট দিয়ে 29,600 টাকা অনলি, 29,600 টাকা। আর আমরা যে রেটগুলো বলতেছি সেটা কি সঠিক নাকি বেশি বলতেছি, অবশ্যই waltonbuild.com এ ঢুকলে আপনি ওখান থেকে প্রাইস যাচাই করে নিতে পারবেন। আর এটা হচ্ছে ওটা থেকে একটু বড়, এটা হচ্ছে 223 লিটার একটা ফ্রিজ, মডেল হচ্ছে 2X1। ভিতরটা দেখাই দিই, এই হচ্ছে নরমাল আর এই পার্টটা হচ্ছে ডিপ। এটাও ডিপ, হ্যাঁ ওটা ডিপ, এটা ডিপ সেম, এটাও সেম। আপনি ডয়ার খুলে ইউজ করতে পারবেন, ডয়ারের সাথে ইউজ করতে পারবেন। হ্যাঁ এটার বর্তমানে আমার হচ্ছে 37,990 টাকা, 19% ডিসকাউন্ট দিয়ে 30,800 টাকা। এবার দেখাবো ওয়ালটনের 176 লিটার একটা ফ্রিজ, যেটা আমাদের খুবই চাহিদাফুল একটা ফ্রিজ, নরমালি 50/50, মডেল হচ্ছে 1/3, কালার প্রিন্ট অ্যাভেলেবল আছে। একটা ফ্রিজ কিন্তু দুইটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, এটা কিন্তু দুইটা সেম ফ্রিজ, কালার ডিফারেন্স, আরো কিছু কালার দেওয়া যাবে। ভিতরে দেখাই, এই হচ্ছে ডিপ, এটা হচ্ছে ডিপ, আর এটা হচ্ছে নরমাল। হ্যাঁ এটা আবার আপনার উপরে ডিপ হবে, নিচে নরমাল হবে। এটা বর্তমান কালার, হয় এই নতুন কালার আসছে, আরো কিছু কালার এটাতে ইনশাআল্লাহ দিতে পারবো আমি। এটা আমার হচ্ছে 32,990 টাকা, ডিসকাউন্ট দিয়ে 26,700 টাকা অনলি। এটা 26,700 টাকা করে নিতে পারবে। হ্যাঁ অবশ্যই, এবং 1,000 টাকা সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবে। প্রত্যেকটা ফ্রিজে গ্যারান্টি সেম, 12 বছর কম্প্রেসার, পার্সেল গ্যারান্টি 4 বছর, 5 বছরের ওয়ারেন্টি, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি অবশ্যই থাকছে। এবং দেখাবো হচ্ছে যাদের একটু নরমালটা বড় দরকার, ডিপ ছোট দরকার, বাজেট কম, তাদের জন্য ফ্রিজটা। এটা হচ্ছে নরমাল থেকে ডিপ থেকে নরমালটা একটু বড়, 244 লিটার একটা ফ্রিজ, মডেল হচ্ছে 44, হ্যাঁ মডেল হচ্ছে 2D4। এই হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নরমাল, নরমাল একটু বড় আর কি, এটা একটু বড় সাইজ। ঠিক আছে, এটা এমআরপিটা হচ্ছে 39,790 টাকা, ডিসকাউন্ট দিয়ে 32,250 টাকা অনলি। এটা প্রত্যেকটা ফ্রিজে 19% ডিসকাউন্ট থাকতে আমাদের। আর এটা হচ্ছে আপনার খুবই ইউনিক একটা নতুন একটা কালার আসছে আমাদের ওয়ালটনের। এই কালারগুলো খুব চাহিদাফুল, কিন্তু ভিডিও ছাড়ার সাথে সাথে এগুলো সেল হয়ে যায়, যারা নেওয়ার আগে অর্ডার করে দেবেন এই কালারগুলো অবশ্যই। এটা হচ্ছে আপনার 2B6 একটা মডেল, এটা হচ্ছে 252 লিটার 2B6। হ্যাঁ এটাও উপর হবে নরমাল, এটা হ্যাঁ এটা হচ্ছে উপর নরমাল হবে, নরমাল কিন্তু উপর লাইট দেওয়া আছে, অবশ্যই। এটা হচ্ছে ডিপ, এটাও সেম, এটা আবার ডিপটা বড়, 4টা ডয়ার, চাইলে আপনি ডিপ খুলে ইউজ করতে পারবেন, ডিপের সাথেও ইউজ করা যাবে। ডয়ারের ভিতরে খাবার রাখলে তো নষ্ট হবে না, এটারও ভালো থাকে, কারণ আপনার এটার মধ্যে খাবারটা লেগে থাকে না, খোলা থাকে, রিজনেবল নেওয়া যায় এটা। এবং আপনার এটার বর্তমানে এমআরপি হচ্ছে 40,490 টাকা, 19% ডিসকাউন্ট দিচ্ছি 32,800 টাকা অনলি। এটা 32,800 এবং কালার অ্যাভেলেবল আছে, দেওয়া যাবে। ওটা থেকে এটা এক সাইজ বড়, এটা হচ্ছে 264 লিটার, এটাও আপনার উপরে নরমাল হবে, নিচে ডিপ হবে, কালার অ্যাভেলেবল আছে। এই হচ্ছে আপনার নরমালটা, আর এই পার্টটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে ডিপ পার্ট। হ্যাঁ এটাও মোটামুটি সেম, আপনি ডোর খুলে সাথে ইউজ করতে পারবেন। হ্যাঁ এটা সাথে ইউজ করতে পারবেন। এটা বর্তমানে এমআরপি হচ্ছে 43,490, 19% ডিসকাউন্ট দিয়ে 35,200 টাকা অনলি। এটা 35,200 টাকা। তারপর দেখাবো আমাদের ওয়ালটনের সবথেকে লেটেস্ট, যাদের ডিপ বড় দরকার, যে আমার অনেক বড় ডিপ লাগবে তাদের জন্য এই ফ্রিজটা। এটা কিনলে আর ডিপের প্রয়োজন হবে না, এটা ছোট একটা ডিপ, একটা 125 লিটার ওয়ালটনের ডিপ হয়, সেম সাইজ। এটা হচ্ছে 347 লিটার একটা ফ্রিজ। যদি ভিতরটা দেখাই, এই হচ্ছে আপনার ডিপ, ওকে, হিউজ পরিমাণ ডিপ, এবং ডিপও লাইট আছে, লাইট এই যে এখানে লাইট হবে। আর এটা হচ্ছে নরমালটা, এটা হচ্ছে নরমাল সাইজ, নরমাল ডিপ 50/50 এবং সবচেয়ে বড় ফ্রিজ। এটা সবচেয়ে বড় ফ্রিজ, এটা কিনলেও কিন্তু আপনার এক্সট্রা কোনো ডিপ দরকার হবে না, দরকার নেই। ওকে, মডেল হচ্ছে 3D7, এটা বর্তমানে এমআরপি হচ্ছে 48,690, 19% ডিসকাউন্ট দিয়ে 39,400 টাকা অনলি। এটা এবং আপনার কালার अवेलेबल আছে অবশ্যই। ওকে, তারপর দেখাবো আমাদের যে ডয়ার ফ্রিজগুলো, ডয়ার ফ্রিজের মধ্যে সবথেকে বড় ফ্রিজ হচ্ছে এটা। এটা হলো আপনার ডয়ার ফ্রিজের 2150 বলে, যেটা আর কি, এটা হচ্ছে ডিডি মডেল। হ্যাঁ ডিডি মডেল। এটা টাচ সিস্টেম আছে, স্মার্ট কন্ট্রোল আছে, মডেল হচ্ছে 3E8, 358 লিটার একটা ফ্রিজ। ভিতরটা দেখাই দিই, এই হচ্ছে নরমাল, এটা হচ্ছে নরমাল, আর এই হচ্ছে ডিপ, আর এটা হচ্ছে ডিপ। হ্যাঁ মোটামুটি হিউজ পরিমাণ ডিপ আছে। এটার ক্ষেত্রে ডয়ারটা খুলে ইউজ করতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে উপরে র্যাক্সিন বা পলি ইউজ করতে হবে, নাহলে এটা হবে না। এটার ক্ষেত্রে হচ্ছে সিস্টেমটা করছে আর কি। এটা মডেল হচ্ছে 38GD SGD, 53,990 টাকা হচ্ছে এটার এমআরপি। বর্তমানে 15% ডিসকাউন্ট দিচ্ছে এটা আমরা, দিয়ে 45,900 টাকা অনলি। 45,900, হ্যাঁ। তারপর দেখাবো 3B0 একটা মডেল, যারা 50/50 নিতে যাচ্ছে। ভিতরটা দেখাই দিই, এই হচ্ছে ডিপ, এটা হচ্ছে নরমাল, আর এটা হচ্ছে নরমাল 50/50 এর মধ্যে। এটা 341 লিটার একটা ফ্রিজ, যার বর্তমান বাজার মূল্য হচ্ছে 47,490 টাকা, 19% ডিসকাউন্ট দিয়ে 38,500 টাকা অনলি। এটা 38,500। তারপর এখানে আর কিছু কালেকশন আছে, এইগুলো দেখাই দিই আমরা। যাদের মুদি দোকান বা কোনো রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের জন্য ফ্রিজ, এগুলো তো আমরা হিউজ পরিমাণ ডিসকাউন্ট দিচ্ছি। ভিতরটা দেখাই দিই, এই হচ্ছে আপনার পুরো ফ্রিজটা। উপরটাকে নরমাল ডিভি হিসাবে ইউজ করা যায়, কুলিংটা উপর থেকে আসে তো সম্পূর্ণ এটা থাকবে। এগুলো তো ওয়ারেন্টি গ্যারান্টি অবশ্যই, এগুলো গ্যারান্টি আছে, কিন্তু কমার্শিয়াল ইউজ হওয়ার কারণে গ্যারান্টি কম। এটা হচ্ছে আপনার কম বেশি গ্যারান্টি 4 বছর মেবি, এরকম আর কি রেস্টুরেন্টের ক্ষেত্রে।
আর 2 বছর থেকে পার্টসের গ্যারান্টি। এটা বর্তমান এমআরপি হচ্ছে 58,000 টাকা। 58,000 টাকা। আমরা এটাও 19% ডিসকাউন্ট দিব। ডিসকাউন্ট দিতে আসবে অনলি 48,000 টাকা। অনলি 48,000 টাকা করে নিতে পারবেন। 48। এবং এটা থেকে যে একটা বড় সাইজ আছে ওটা ডিসপ্লেতে নেই, কিন্তু ওটা আমি দিতে পারবো, ওটা আছে, চাইলে দিতে পারবো। হ্যাঁ দেওয়া যাবে। আর এটা হচ্ছে 307 লিটার একটা ফ্রিজ, মডেল হচ্ছে 3X7। এই হচ্ছে আপনার ডিপ, যাদের একটু বাজেট কম, ছোট ফ্যামিলি, একটু ডিপ বড় লাগবে, বাজেট কম, তাদের জন্য এই ফ্রিজটা। মোটামুটি ডিপ নম্বর 50-50 আছে, দুইটাই সাইজে বড়। 307 লিটার একটা ফ্রিজ, যার বর্তমান বাজার মূল্য হলো 45,490 টাকা, ডিসকাউন্ট দিয়ে 36,500 টাকা অনলি। 36,500 টাকা। কালার अवेलेबल আছে, কালার अवेलेबल আছে, নিতে পারবেন। আর এটা হচ্ছে আপনার 316 লিটার, মডেল হচ্ছে 2N5 মডেল। এটাও কালার প্রিন্ট अवेलेबल আছে, দরজা ডিজাইনটা খুব সুন্দর করে এখান দিয়ে করা। এই হচ্ছে ডিপ, যাতে একটু ছোট ডিপ এবং বড় নরমাল দরকার তাদের জন্য এটা হচ্ছে 46 একটা ফ্রিজ, মডেল হচ্ছে 2N5 GDEL ইনভার্টার টেকনোলজি, যার বর্তমান বাজার মূল্য হচ্ছে 45,490 টাকা, ডিসকাউন্ট দিয়ে 36,900 টাকা। 36,900 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, আসলে ভিডিওর মধ্যে পুরো ফ্রিজের সব ডিটেইলস দিয়ে বলা যায় না, কি ইউজ করা হয়েছে, গ্যাস কত, কিন্তু মোটামুটি আপনারা যখন আমাদেরকে ফোন দিবেন বা আমাদেরকে, আমি জাস্ট কি আছে না সব ইনশাআল্লাহ বলে দেবো, কোনো বিরক্ত হবো না ইনশাআল্লাহ, আপনি যে কোনো টাইম ফোন দিন আমাকে। এটা হচ্ছে 3A2 একটা মডেল, 312 লিটার একটা ফ্রিজ, কালার প্রিন্ট अवेलेबल আছে, ভিতরটা দেখাই দিই। এই হচ্ছে ডিপ, আর এই হচ্ছে নরমাল। এটা হচ্ছে নরমালি 50-50, এইটাও 3টা ট্রে আছে, নরমালও 3টা ট্রে আছে। এটা হচ্ছে এটার সৌন্দর্য আরো বেশি। প্রত্যেকটা ফ্রিজে তো ওয়ারেন্টি গ্যারান্টি একদম সেম, ওয়ারেন্টি গ্যারান্টি একদম সেম। এটার এমআরপি হচ্ছে 46,490 টাকা, ডিসকাউন্ট দিয়ে 37,700 টাকা অনলি। 37,700 টাকা। তারপর দেখাবো ওয়ালটনের যে সাইজটা থেকে ইনভার্টার শুরু হয়, যাদের ইনভার্টার একান্ত দরকার, এটা হচ্ছে ইনভার্টার এই সাইজটা থেকে শুরু, 282 লিটার, মডেল হচ্ছে 2H2, কালার প্রিন্ট अवेलेबल আছে। এই হচ্ছে ডিপ, এটা হচ্ছে ডিপ সাইজ, আর এই পার্টটা হচ্ছে নরমাল, এটা হচ্ছে নরমাল সাইজ। 2H2 GDL ইনভার্টার একটা মডেল, বর্তমান বাজার মূল্য হচ্ছে 43,990, 19% ডিসকাউন্ট দিয়ে 35,600 টাকা অনলি। এটা 35,600 টাকা। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তারপর দেখাবো আমাদের সবথেকে লেটেস্ট একটা ফ্রিজ, মডেল হচ্ছে 2B3 GDEL মডেল। এটা যদি ভিতরটা একটু দেখাই, এই হচ্ছে ডিপ, এটা হচ্ছে ডিপ সাইজ, হ্যাঁ, আর এই হচ্ছে নরমালটা। আর এটা মানে এক্সট্রা, এটা হচ্ছে, হ্যাঁ, এটা সিস্টেমটা হচ্ছে আপনার আমরা যে ভিতরে যে খাবারটা রাখি ওটা তো দ্রুত ঠান্ডা হয়, যেমন সামনের খাবারটা একটু সময় নেয়, কিন্তু দরজা সিস্টেমটা হচ্ছে এটার মাধ্যমে সামনের খাবারটা আপনার দ্রুত ঠান্ডা হবে, মানে নষ্ট হবে না। হ্যাঁ, এটাও খুব দ্রুত ঠান্ডা হবে। আর এটা মডেল হচ্ছে 2B3 GDEL মডেল, বর্তমান বাজার মূল্য হচ্ছে 37,790 টাকা, 19% ডিসকাউন্ট দিয়ে 30,600 টাকা অনলি। এটা 30,600 টাকা। এটার মধ্যে কালার প্রিন্ট अवेलेबल আছে এটার মধ্যে। তারপর দেখা হচ্ছে 213 লিটারের মধ্যে, এটা হচ্ছে 2A3 GD XX মডেল, আর এটা মডেল হচ্ছে সেম, জাস্ট এটা দরজার ডিজাইনটার জন্য হচ্ছে দামটা বেশি, আর এটা হচ্ছে সম্পূর্ণ যে বর্ডারওয়ালা প্লেন, এই জন্য দামটা একটু কম। এটা হচ্ছে রেড লাভারদের জন্য খুব চমৎকার। এটা হচ্ছে আপনার ডিসকাউন্ট দিয়ে 27,600 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে 29,400 টাকা। 29,400। ভিতরে একটু দেখাই দিই দাও। এই হচ্ছে ডিপ, এটা হচ্ছে ডিপ সাইজ, আর এই পার্ট হচ্ছে নরমাল পার্ট। হ্যাঁ, দুটোই সেম থাকবে, যা শুধু আপনার ডোরের জন্য আপনার মোটামুটি দেখা যাচ্ছে যে দুটার মধ্যে 1800 টাকার মধ্যে ডিফারেন্স হয়ে যাচ্ছে, শুধু দরজার ডিজাইনটার জন্য একই সাইজ এটা। আর দেখাবো যাদের ছোটোর মধ্যে নন ফোর্স দরকার, একদম নন ফোর্সই লাগবে, এটা হচ্ছে 217 লিটার ফ্রিজ। ডিপটা দেখাই দিই, এই হচ্ছে ডিপ, হ্যাঁ, ছোটোখাটো একটা নন ফোর্স, আর এই হচ্ছে নরমাল ছোট ফ্যামিলিদের জন্য এটা একটা নন ফোর্স, একটা 217 লিটার একটা ফ্রিজ, মডেল হচ্ছে 2A7, বর্তমান বাজার মূল্য হচ্ছে 39,990 টাকা, 19% ডিসকাউন্ট দিচ্ছে এটা 32,400 টাকা। 32,400 টাকা। আচ্ছা, এখন দেখো আমাদের যে 14টা যে ডিসকাউন্টের যে ফ্রিজটা, ওটা দেখো, যে ওয়ালটনের ছোট যে ফ্রিজটা, এটা বর্তমান ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি আমরা অনলি 14,000 টাকা, মাত্র 14,000 টাকা ফ্রিজ। এবং এটা আপনার গ্যারান্টি সেম, 12 বছর কম্প্রেসার, পার্টসের গ্যারান্টি 4 বছর, এবং আপনার 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 5 বছরের ওয়ারেন্টি থাকবে। একটু ভিতরটা দেখাই দিই, এই পার্টটা কিন্তু সম্পূর্ণ ডিপ হবে, এটা এই পার্টটা হবে সম্পূর্ণ ডিপ, আর সম্পূর্ণ পার্টটা হবে নরমাল। মোটামুটি এখানে বোতল যা রাখবে রাখতে পারবে, হ্যাঁ, যা রাখতে পারবে, হ্যাঁ, এবং পার্সোনাল ইউজ করার জন্য ফ্রিজটা আসলেই খুবই। এবং দেখা যায় একজন আছে না যে আমি ব্যাচেলার একা থাকি, তাদের জন্য ফ্রিজটা মোটামুটি ভালো। 14,000 টাকা অনলি এটা, এবং হচ্ছে 14,000 টাকা অনলি এটা, 14,000 টাকা। আর হচ্ছে আপনার 10,000 টাকার ফ্রিজ আছে, ডিসপ্লেতে নাই, ওটাও দেওয়া যাবে, ওটা সেটা থেকে এক সাইজ ছোট, হ্যাঁ, এটা থেকে একটু ছোট, ওটাও দেওয়া যাবে, ওটাও अवेलेबल আছে আমাদের কাছে। আচ্ছা ঠিক আছে, 10,000 টাকা হলে কিন্তু ফ্রিজ নিতে পারবেন, বাট এখানে নাই, চাইলে দেওয়া যাবে।